আসসালামু আলাইকুম। এটা রিয়াদ মেট্রো স্টেশন। রিয়াদ মেট্রো স্টেশনের এমইআর রুম, মেকানিক্যাল রুম। এটা এমসিসি প্যানেল, মোটর কন্ট্রোল প্যানেল, এটা ঠিক আছে। এগুলো কাজ করতেছে না, ঠিক আছে, এগুলো কাজ করতেছে না। ম্যানুয়াল মোড অফ, অটো মোড, কোনোটা কাজ করতেছে না, ঠিক আছে। এখন আমরা চেক করতেছি কেন কাজ করতেছে না। এগুলো হচ্ছে ফায়ার অ্যাক্টিভেশন কেবল, ফায়ার অ্যাক্টিভেশন এখানে জাম্পার লাগানো আছে, তাও কাজ করতেছে না। আমাদের ফায়ার থেকে এনসি লাগবে আমাদের, ঠিক আছে। এনসি হলে এটা কাজ করবে আর কি। কাজ করতেছে এখন। হ্যাঁ, কী সমস্যা এখানে দেখি আমরা একবার, দেখি কি সমস্যা। ঠিক আছে, কানেকশন অল ওকে বাট নট ওয়ার্কিং, রাইট? কানেকশন অল ওকে বাট নট ওয়ার্কিং। This one relay, 24 voltage relay. This one my fire alarm device.